আপনি কি কখনো এটা অনুভব করেছেন যে কয়েকটা সিঁড়ি ভাঙার পরেই আমরা কতবার শ্বাস ছাড়ি? আমাদের অনেকবার শ্বাস প্রশ্বাসের সমস্যার সম্মুখীন হতে হয়, আর আমরা শুধু এটাই সন্দেহ করি যে আমাদের হাঁপানি রোগের সমস্যা নেই। তো শ্বাস নেওয়ার সমস্যার সাথে সাথে আমাদের অনেকবার সর্দি ও কাশি হয়। আমরা কি কখনো কখনো আমাদের বাচ্চাদের পরিশ্রমের কাজ করার পরেই শ্বাস প্রশ্বাসের সমস্যার সম্মুখীন হতে দেখি? যদি আপনি এই সব কিছুর মধ্যে কোনো একটা সমস্যা অনুভব করছেন, তাহলে আপনার নিজের স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়া উচিত। আপনার শ্বাস নেওয়ার প্রক্রিয়াকে উন্নত করতে হবে, কারণ বলা হয় শ্বাস নেওয়াই হলো জীবন, আর জীবন হলো শ্বাস নেওয়া। আমাদের শ্বাস নিতে সমস্যা অনেক কারণেই হতে পারে, যেমন আমাদের ফুসফুসের সঠিকভাবে কাজ না করা, অ্যালার্জিক ব্রঙ্কাইটিস কিংবা অ্যালার্জিক কাশির কারণেও। শ্বাসের সঙ্গে জড়িত সমস্যার সমাধান করতে আর আপনার ফুসফুসের গতিবিধি ঠিক করার জন্য এলিমেন্টস ওয়েলনেস আপনার জন্য একটা নতুন প্রোডাক্ট নিয়ে এসেছে, যার নাম এলিমেন্টস ওয়েলনেস আয়ুশ্বাস। এলিমেন্টস ওয়েলনেস আয়ুশ্বাস হলো বিশেষ জড়িবুটির সংমিশ্রণ। আসুন জানা যাক যে এই ওষুধে আমরা কি কি লাভ পেতে পারি। বাজারে প্রথমবার মুনাক্কা এবং শিরিষার মতন চেনা জানা জড়িবুটির সংমিশ্রণ আমাদের শ্বাসের সমস্যা দূর করে আর আমাদের ফুসফুসের ক্রিয়া ঠিক করতে সাহায্য করে। জড়িবুটির এই মিশ্রণ আমাদের শরীরে অ্যামাইনো অ্যাসিড আর খনিজ পদার্থ প্রদান করে, যাতে অ্যান্টি অ্যালার্জিক গতিবিধি বৃদ্ধি পায় আর আমাদের ফুসফুসের কোষগুলোর ক্ষমতা বাড়ে। এতে থাকা ওয়াসা আর কান্তাকারী আমাদের শ্বাসনালীকে পাতলা করতে আর শ্লেষ্মা বের করতে সাহায্য করে। মুলেঠি আর দারু হরিদ্রা ভবিষ্যতের সংক্রমণ থেকে আমাদের রক্ষা করে, আর জটামাসি সংক্রমণের ফলে হওয়া কাশিকেও রোধ করে। জড়িবুটির এই সমাহার জড়িবুটির ক্রিয়াকে আরো বেশি করে শক্তিশালী করে তোলে, যাতে এই সমস্যাগুলো দূর হয়ে যায়। এলিমেন্টস ওয়েলনেস আয়ুশ্বাস নিয়মিত সেবন করলে আপনার ফুসফুসের ক্রিয়া উন্নত হবে। যারা ব্রঙ্কাইটিসে ভুগছেন তাদের জন্য এটা একটা উন্নত প্রোডাক্ট। তার সাথে ভয় দূর করতে, শরীরকে আরাম আর সুস্থ করে নিদ্রা বাড়াতেও এর কোনো জুড়ি নেই। এই প্রোডাক্ট যারা হাঁপানি রোগে ভুগছেন তাদের জন্য সুফলদায়ী। হতে পারে যে আপনার সুস্থ হতে একটু বেশি সময় লাগবে, আর পুরোপুরি সুস্থ হয়ে ওঠার জন্য আপনাকে বেশি করে আয়ুর্বেদিক খাবার দাবার খেতে হতে পারে। আপনি এটা জেনে অবশ্যই খুশি হবেন যে এর আগে অনেক হাঁপানি রোগীর রোগ সারানোর জন্য এই সূত্র সফলভাবে পরীক্ষা করা হয়েছে। এই মিশ্রণটা খাবারের আগে যথাযথ জল কিংবা দুধের সাথে 10 থেকে 20 গ্রাম নিতে হবে। আগে হ্যাঁ, মুনাক্কা আর সিরিসা একে বিশেষ করে তোলে। এটা হলো এলিমেন্টস ওয়েলনেস আয়ুশ্বাস।